হ্যালো গাইস, আবারও আপনাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ওই যে সেই কথা আপনাদেরকে অবশ্যই বলেছিলাম যে কালো ভুনা আমার এখানে আছে, আপনাদেরকে অবশ্যই দেখাবো। এখানে এই যে গরুর কালো ভুনাও আছে, কিছু কিছু মাংস আছে, ডিম আছে, তারপরে আপনার হলো শসা আছে, এই যে চাটনি আছে, তারপরে স্পেশালভাবে দই আছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ রহনপুরের দই। তো যা হোক আপনাদেরকে পরে দেখাবো। আর এই সেই কালো ভুনা মাংস দেখতে পাচ্ছেন আপনাদেরকে এখন। তাহলে কথা না বাড়িয়ে, আমার তো খিদাতে ছটপট করছে, আর এগুলা সামনে রেখে আমার মনটা মানে অন্যদিকে যাইছে না, এখন খাওয়ার দিকে মন টানছে। তাহলে খাওয়া স্টার্ট করি, ঠিক আছে? ওকে, বিসমিল্লাহ। এক্সেলেন্ট, খুব সুন্দর। পোলাওটা আসলে খুব সুন্দর হয়েছে। কালো ভুনাটা একটু খাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট পিস কালো ভুনা, আমরা আগে খাইনি কখনো, শুনেছি অনেক, কিন্তু আজকে করে আমি খাচ্ছি আর কি। একবারে ফ্যান্টাস্টিক, কঠিনই মজা। আপনারা কিন্তু খাইতে ভুলবেন না, নাহলে তারপরে কি খাবেন। এই যে জিনিসটা, এটা কিন্তু একটা মাংস, মানে এরকম মাংসকে থাকলে মনে করেন আচারের মতন করেছে, এটা দেখে অমাইক কঠিন টেস্ট। তার মধ্যে তুলনাই হয় না রান্না, লাজবাব। এটা একটু খেয়ে দেখি মাংসটা কেমন হয়েছে। খাওয়া যাক নাকি। যা মজা, আসলে রান্না হলে যা ভালো রান্না হলে যা হয়। রসুন খেলে অনেক উপকার হয়। আপনারা খাওয়ার ভিতরে আপনারা রসুন খেতে পারেন। রসুনটা আসলে উপকারী, রসুন অনেক কার্যকর। एक ডিম, আপনারা সিনার মাংস খাবেন, অনেক টেস্ট পাবেন। মানে সিনার মাংসটা আসলে অনেক ভালো। আমি বাজার থেকে নিয়ে এসেছি, সিনার মাংসটা খুব টেস্ট হয়। এটা কালো ভুনা।
প্রায় শেষ আমার খাওয়া। এই মাংসের টেস্ট আসলে ভুলে যায়। খাইলাম তো অনেক, একটু ঠান্ডা খাওয়া যায়। বাকি আছে সেটা হলো আপনাদেরকে আমাদের চাঁপাইনবাবগঞ্জের দই, অনেক টেস্ট, জিওল ঘোষের দই। আমি ওকে খুব সুন্দর দইটা বানাই, ওনার কাছ থেকে নিয়ে এসেছি। আমি দইটা খাবো, দেখি দইটা খাওয়া যাক। তাহলে যে দেখতে পাচ্ছেন দইটা অনেক টেস্টি দইটা। অসাধারণ, অমায়িক। একবার যদি আপনারা খান ওনার দই, জীবনে ভুলবেন না। খুব টেস্ট, এত সুন্দর স্বাদ, খুবই ভালো। আমি আর খেতে পারবো না, আমি অনেক খেয়েছি। তো ভিডিওটা শেষ করার আগে আপনাদের কিছু কথা বলি। আমার এই যে ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে আরও নতুন নতুন ভিডিও আমরা আপনাদের জন্য বানাতে পারবো। তো আমি আর কথা না বাড়িয়ে আমি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।